আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ভ্লগার্সের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। এটা হলো হিরো হাং বাইক। তো বড় ভাই আমার কাছে আছে, তো ওনার কাছ থেকে শুনি সমস্যাগুলো কী, তারপরে সমাধানে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ, ভাইকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমি আসছি রংপুর সাতমাথা মাহিগঞ্জ থেকে। অনেকদিন ধরে ভাইয়ের ভিডিও দেখা হয়, আর পার্সোনালি ভাইয়ের কাজগুলো অনেক ভালো লাগে। তো খুব গোছানো কাজ, হ্যাঁ, যেটা দেখেই বোঝা যায়। তো আমি আমার বাইকের কিছু সমস্যা নিয়ে আসছি। আমার বাইকের প্রথম যে সমস্যাটা হচ্ছে গিয়ে আমার হচ্ছে লাস্ট কিছুদিন ধরে মাইলেজটা ড্রপ করে এবং ইঞ্জিন থেকে একটা ব্যাড নয়েজ আসে, যে সাউন্ডটা সাইলেন্সার থেকে না আসে, ইঞ্জিন থেকে আসতেছে। এবং হচ্ছে গিয়ার শিফটিংয়ের প্রবলেম হয়েছে, মাইলেজটা ড্রপ করছে, সাউন্ডটা প্রবলেম হয়েছে। আর টপ স্পিড 50+ ওঠার পরে গাড়িটাতে প্রেশার পড়ে একটা ইঞ্জিনের মধ্যে। তো এই 3-4টা সমস্যা নিয়ে আসছি ভাইয়ের কাছে। তো দেখা যাক ভাই আমাকে কীভাবে সহযোগিতা করে। হ্যাঁ, থ্যাংক ইউ সবাইকে। ওয়েলকাম। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো ভাই তো সমস্যাগুলো বললো। সবথেকে বড় বিষয় হলো বাইকটা যখন 75 ক্রস করবেন, মনে হয় যে বাইকের ইঞ্জিনের শক্তি নেই, এইরকম মানে শক্তির অবসায় হচ্ছে। তো কোথা থেকে এবং কি কি এই বিষয়গুলো আমরা চেক দিব ভিডিওর মধ্যে, ইনশাআল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আমরা সরাসরি কাজে চলে যাই। তো আপনারা সাউন্ডটাও শুনুন। তো আমার কাছে মনে হচ্ছে যে আপনার কম্প্রেশন চেম্বার থেকে কম্প্রেশনটা উইক হচ্ছে। তো এটা আপনার ট্যাপেটের ভেজাল হলেও হতে পারে। তো আমরা ট্যাপেটটা আগে অ্যাডজাস্ট দেবো যে আসলে ঠিকঠাক আছে কিনা। যদি ট্যাপেট টাইট হয়ে যায়, সেক্ষেত্রেও আপনার কম্প্রেশন কমে যাবে। তো ভিউয়ার্স, আমাদের ট্যাপেট ক্লিয়ারেন্সটা ঠিক আছে। আর বাইকটা যেহেতু চলছে মোটামুটি 50,000 কিলোমিটার, কিন্তু বিষয়টা হলো যেটা ইঞ্জিনের অবস্থা দেখেন, যে 50,000 কিলোমিটারের মধ্যে এরকম ইঞ্জিনের গাদ আসলে আসার কথা না। হতে পারে ইঞ্জিন অয়েলগুলো ভেজাল গেছে, এরকমটা মনে হয়। দেখেন যে ভিতরে আপনার একদম মানে 1 লাখ কিলো চলে যে এরকম গাদ হয়, এই গাদগুলো জমছে। গাদ বলতে এটাই, এই যে কালো কালো হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন এই বাইকটির হেড খুলব। লগার একটা করে। এই যে ভালভের অবস্থা দেখেন, এখানে ইঞ্জিন অয়েলটাও শর্ট হয়েছিল। আশা করি বুঝতে পারছেন যে এখানে দেখেন যে ময়লা জমে গেছে। আর ভালভের অবস্থা দেখেন, কম্প্রেশন কিভাবে ঠিক থাকবে। ইনটেক ভালভের এখানে ময়লা জমবে না। এই যে এখানে ডিগ্রিটা আপনার আমাদের ক্ষয় হয়ে গেছে। আর এই যে ছিটের জায়গাগুলো দেখেন, মানে এগুলো ছাড়া আড়া হয়ে গেছে। আপনার ইনটেক ভালভে যদি এইরকমটা হয়, তাহলে অবশ্যই আপনার কম্প্রেশন উইক হবে, মানে পাওয়ার লস করবে। এক্সজস্ট ভালভে হলে এরকমটা যদিও সমস্যা খুব কম, বাট আপনার ইনটেক ভালভের এই সমস্যাটা হলে হয়তো আপনার যদি ভাল্ব ভালো থেকে গ্রাইন্ডিং করতে হবে, না হলে ভাল্ব পরিবর্তন করতে হবে। আর এই ভাল্বের যে অবস্থা, এই ভাল্ব চলবে না, এটা আমাদের পরিবর্তন করতে হবে। গ্রাইন্ডিং অথবা গাইড দুটোর কাজ করতে হবে। তবে সম্ভবত গ্রাইন্ডিং করলে হয়ে যাবে। সেটা আমরা নতুন ভাল্ব দিয়ে চেক দিব, কারণ পুরাতন ভাল্ব তো আমাদের একটু হলেও ক্ষয় হয়েছে, একটু গজবে। নতুন দেওয়ার পরে আমরা একটা ডিসিশন নিব। আর যেগুলো না একদম বেশি গজে, ওগুলো তো এমনি ধরে নেওয়া যায় যে এগুলো আমাদের গাইড দুটো পরিবর্তন করতে হবে। দেখা এটা না তো লাইট কি করলাম। ও বাবা, পিস্টনের অবস্থা দেখেন, মানে কি বলবো, এই বাইকটাতে 100% 2 নম্বর ইঞ্জিন অয়েল ইউজ হয়েছে, এর মাঝে কোনো সন্দেহ নেই। এই যে দেখেন
এগুলো এই আবরণগুলো যখন আমাদের এই যে রিংয়ের গ্যাপগুলোতে যাবে, এই রিংগুলো ঠিকঠাকভাবে মানে মুভমেন্ট করতে পারবে না। রিংটা তো সবসময় পিস্টনটা সিলিন্ডারের মধ্যে এভাবে চেপে ধরবে। এটা যত ক্লিন থাকবে তত কিন্তু পিস্টনটাকে মানে চাপ দিয়ে ধরে রাখবে বা একটা নিয়ন্ত্রণে রাখবে। যখন আপনার এই কার্বনগুলো এক সাইডে হয়ে যাবে, এক সাইডে থাকবে না, তখন আপনার দেখা গেল যখন থোতল দিবেন ইঞ্জিন থেকে একটা ঢ্যাক ঢ্যাক সাউন্ড আসতে পারে, মানে এক কথায় বাইকের সাউন্ডটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, আমরা পিস্টন এবং ভ্যালভটা পরিবর্তন করে দিব। আর ভিউয়ার্স, আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দেই, আপনারা যে মাইলেজ যে কমে গেছে, এই মাইলেজ কমে কিন্তু আমাদের একটা বাইক যখন দীর্ঘ সময় চলে, আপনার চললে ভাল্ব বা রিং পিস্টনের তো ত্রুটি হবে, ঠিক আছে, কিন্তু বিষয়টা হলো যেটা আপনার অনেক সময় দেখা গেল যে আপনার ওয়েল রিং ঠিক থাকে, আপনার কম্প্রেশনের জায়গাটা আপনার পিস্টনটা সিলিন্ডারের মধ্যে লুজ হয়ে যায়, সাউন্ড খারাপ হয়। এই জন্যও কিন্তু আমাদের রিং পিস্টন পরিবর্তন করতে হয়। বা যখন বেশি লুজ হয়ে যাবে ইঞ্জিনের শক্তি কিন্তু কমে যাবে, যখন পাওয়ারে যাবে তখন এই কম্প্রেশনটা ছেড়ে দিবে। যার কারণেই আপনি একটা জিনিস দেখেন যে আপনার এখানে এই জায়গাটায় কম্প্রেশনটা তৈরি হবে, বাট এই যে দেখেন নিচ পর্যন্ত চলে আসছে আবরণগুলো, তার মানে কম্প্রেশনটা আমাদের উইক ছিল। এই যে রিংয়ের কম্প্রেশন, রিং ফার্স্ট এবং সেকেন্ডের মাঝখানে দেখেন কার্বনটা চলে আসছে, কারণ এখান থেকে ইঞ্জিন অয়েলটা আপনার কম্প্রেশন রিং সেকেন্ড এবং ফার্স্টের মধ্যে যাবে না, মানে প্রথম এবং দ্বিতীয়র মধ্যে যাবে না। তো আমাদের এখান থেকেই মানে কম্প্রেশনটা উইক হতে হতে এই ময়লাগুলো জমে গেছে, আর ইঞ্জিন অয়েলেরও বিষয় ছিল। আর মাইলেজ কমে যাওয়ার কারণ ভাল্ব তো এক নম্বর বিষয়, দ্বিতীয় নম্বর বিষয় ভাল্বের যেটা আমরা ডিগ্রি বলি মূলত, এই যে এই অংশগুলো, এই যেগুলো যখন আবরণ হয়ে যায় তখন এখানে মিস করলে আমাদের মাইলেজটা কমে যাবে। এটার জন্য বারবার কার্বোরেটর খুলেও কোনো কাজ হবে না। যেমন এই ভাই বাইকটার ক্লাস প্লেট, টাইমিং চেন সেট, মানে মোটামুটি অনেক কিছু কাজ করছে, বাট কাজ হয়নি, আমাদের কার্বোরেটরও ক্লিন করে দিছে। তো কার্বোরেটরটা আমি আবারও ক্লিন করব, আর এই বিষয়টা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমরা পিস্টনটা সেট করব। আমরা রিংগুলো মিলিয়ে নিয়েছি, মানে যেন টাইট না থাকে, কারণ টাইট থাকলে আপনার বাইকটি চলতে সমস্যা হবে। এই যে এরকমভাবে দিয়ে মাপ দিবেন, রিংগুলো যেন মুখটা যেন সেম সেম থাকে, একদম বেশি পরিমাণে গ্যাপ হলো চলবে না। তো আমরা যখন ওয়েল রিংটা লাগাবো, আমরা যদি এদিক থেকে লাগাই ইনটেক ভ্যালভের এদিকে, সেক্ষেত্রে আমাদের হবে এম, আশা করি বুঝতে পারছেন। আর যদি আমরা এদিক থেকে ধরে লাগাই সেক্ষেত্রে হবে আমাদের ডাব্লু, মানে একটা রিংয়েই এদিক থেকে ধরলে আমাদের ডাব্লু হবে, আর এদিক থেকে যদি দেখি সেক্ষেত্রে আমাদের এম হবে। বাস, আমাদের সিলিন্ডারের কাজ ওকে। এখন আমরা হেডটা ইনস্টল করব। এই যে ভাল্ব দুটো হলো অরিজিনাল, ভাল্ব দুটো শুধু আমরা গ্রাইন্ডিং করে নিছি। আর এখন এই অংশগুলো দেখেন আপনার ফ্রেশ থাকবে। আমি আবারও বলি, ইনটেক ভ্যালভের জায়গাটা আমাদের ক্লিন থাকবে, একজস্ট ভাল্বটা আমাদের কালো হয়ে যাবে। তো ইনটেক ভাল্বটা যখন আবরণ বা ময়লা জমে যাবে তখনই আপনার ভোগান্তি শুরু হয়ে যাবে, মাইলেজের বা একটা ইঞ্জিনের যে শক্তি বা প্রেশার বা পাওয়ার যেটাই ভাবেন এটার সমস্যা হবে। আর অরিজিনাল ভাল্ব নিলে ভ্যালভ হুইল সেলটা আমাদের ভ্যালভের প্যাকেটেই থাকবে।
বাস আমাদের হেড সিলিন্ডারের কাজ শেষ। এখন আমরা এটা সেট করব। তো ভিউয়ার্স, সবশেষ বিষয়, বাইকটি আমাদের ওকে হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন, আমাদের ইঞ্জিনের সাউন্ডও ভালো হয়ে গেছে, আর বাইকের যে রেডি পিকআপ আর মাইলেজের যে প্রবলেমগুলো ইনশাল্লাহ এগুলো সমাধান হয়ে যাবে। তো এখন আমরা কাস্টমার ভাইয়ের মতামত শুনি। তো ভাই বলেন, বাইক চালিয়ে আপনার যেটা অনুভূতি সেটাই প্রকাশ করে দেন, সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, ভাইয়ের সারাদিনের কষ্ট হ্যাঁ অনেকটাই সফল হয়েছে। আমি বাইকটা এখন চালিয়ে আসলাম, তো মোটামুটি বাইকটা আগের থেকে অনেকটা স্মুথ হয়ে গেছে। হ্যাঁ, আশা করি আরও দু একদিন চালানোর পরে আরও ভালো স্মুথ হবে। হ্যাঁ, তো ভাইকে আসলে অসংখ্য ধন্যবাদ। ভাই সারাদিন অনেক কষ্ট ধন্যবাদ করছে। ভাই, আপনাকে হ্যাঁ, অনেক ধন্যবাদ। এটা আসলে মানে কোনো কিছু দিয়ে প্রকাশ করার মতো নয় যদিও। হ্যাঁ, অনেক দূর থেকে আসছি, আবার অনেক রাত হয়ে গেছে, এখন অনেক দূর থেকে যাব, সার্থক এক কথায় আর কি। হ্যাঁ, ভাইও সার্থক, আমিও সার্থক। আমি দোয়া করি ভাই আরও অনেক দূর এগিয়ে যাক। সবাই ভাইয়ের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট সবাই করে দিবেন, আর ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভাইয়ের চ্যানেলটা হচ্ছে বাইক ব্লগ এইচ। জি জি, থ্যাংক ইউ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়েলকাম। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।